ওই তো বানা লাইছি দেখছেন না কে কে খাইবেন আর তো একলা হিসাবে বেশি হয়ে গেছে আমার কেউ খাইবেন না কদুর খাইছে বিসমিল্লাহ বিসমিল্লাহ এইটা কি দেখেন মজা কি মজা আছে তুই কত খাবেনি দেখে গরম কর হাসে দিতে আসলে তো কি গেরান গরম তো গ্যাস কেন তো গ্যাস কোন খাইছে দুধে মতো খাচ্ছে তো দুঃখ খাবে খাইতে মন করে খাইতে মনে কর কি গেরান কেন খাইতে দাম না কেন খেতে